বিল্লি আর বিল্লির বাচ্চা যখন একসাথে ঘুরতে দেখলো তখন একটা মাছ দেখলো। দেখার পর বাবাকে বললো, বাবা এখানে যে খুব বড় বড় মাছ আছে, আমরা বসি দিয়ে এরা মাছ ধরবো। বাচ্চাটা তখন খুশি হলো, তারা বাচ্চাকে একটা বসি দিল, বসি দেওয়ার পর একটা মাছ ধরলো। বাবা আর খুশি হয়ে গেল। বাবা খুশি হওয়ার পরে বাবা বললো, আমি আর একটা বসি পাবো। বাচ্চাটা খুব খুশি হয়ে গেল। বাবা তখন ওখানে গেল, ওখানে যাওয়ার পরে বসি দিল, বসি দেওয়ার পরে এদের এক কুমির, বিশাল বড় এক কুমির আটকে গেল। বাবা এখন হতাশ হয়ে গেল।